वेलकम टू बंगाल सुकन्या। आज के एक रेसिपी देखा भाबी तो रेसिपिटा अने तो जानें किन्तु आमी एकटू अन्य रकम करे कोरछी तो सेइजोन्नो भावलाम आमी किभाबे कोरछी आपनादेरके देखी। तो आमार चैनेले आज के आपनादेरके आबार वेलकाम करछी, वेलकाम टू बंगाल सुकन्या। तो चलुन की की इनग्रेडियंट्स आमी निएछी बानानोर जन्य जिनिसटा। आर ए रान्नाटा आमार मने सबाई कम बेसि भालोबासेन खेते। तो चिकेनेर एकटा प्रिपारेशन चलुन देखिए दी की की आमी इनग्रेडियंट्स निएछी, तारपरे किभाबे आमी रान्नाटा करछी सेटाओ आपनादेरके आमी देखिए देब। एखाने देखते पाच्छेन आमी चिकेनटा सेद्ध करे भेंगे निएछी, माने चिकेनटाके एकटु नुन दिए सेद्ध करे निए श्रेडेड करे निएछी। एर मध्य नून दिए एक मिष्टि दिए विशेष किछु दिए एक गोलमरिचर गुड़ो, तार संगे एक देखते ही काश्मीरी मिर्च, प्याज बाटा, आदा बाटा, रसुन बाटा, ये दिए ये मैरिनेट कर रेखे 30 मिनट्स। और संगे रही देखते ही एखे प्याज कुची, प्याज कुची ठीक ना, प्याज़ क्यूब कर केटे नहीं, लंकागुलो माझखान केटे नहीं, हे रसुन कुची और ये आदा कुची, संगे एक डिम फेटे नहीं। बैटर ये बैटरटार मध्य आछे एक कप मयदा, दो चामच कर्नफ्लावर, नून एक मिष्टि ना अपना अंदाज मत, नून एक मिष्टि, एक गोलमरिच और सामान्य काश्मीरी मिर्च, ये दिए बैटर तैरि कर नहीं। बैटरटार मध्य एगुलो के छोटो छोटो कर बलर आकार तैरि चुबिए हमें यह दो संगे मिक्स कड़ाए तेल दिए दिए गरम हो गए। एबारे भेजे नेब, जस्ट हमें एगुलो रेडी कर नहीं, रेडी कर नहीं अपन के देखिए निलंबी की दिए प्रिपारेशन रेडी करटार एक नाम आओ संगे सस ससटा भूले गेम। तो नून और मिस्टीटा एखे देखा ना अपन अंदाज मत अपा देवें। तो चलो शुरू करा जा, लेट्स स्टार्ट। इन्हें देखते बैटर दिए ये मेखे नहीं, तेल तो गरम हो ग, तेलटा के मीडियम आचे रेखे तेलटा गरम हो गए। एबारे ये एग वाशर मध्य चुबाब, दें तेले छेड़े दिल, आबारे एक बलर आकार निल एग वाशे चुबिए आबार छेड़े दिल। एइभावे बलर आकारे एगुलो के गड़े एक एक करे फ्राई कर। तो खेते एगुलो भीषण ही भालो लागे। चिकेनेर प्रिपारेशन अपनी अनेक रकम भाव करते पारें, जे रकम आपनार भालो लागबे। तो आमी आज के एकटु एटा नतून रकम भाव करार चेष्टा करछी, तो प्रथम बारी आपनादेर सामने करछी, केमन होबे आमी जानी ना, तो ट्राई करछी। जदि आपनारा करते चान बाड़ीते एक बार बनिए देखते पारें, आमार मने हय भालोई लागबे। एटा आपनी शुधु शुधु खेते पारें पकोड़ार मतो। आमी एक्चुअलि एटा दुपुरेर रान्नार जन्य करछि, तो आमी एटा ग्रेवि बानाबो एकटा। एटा आमी आमार कि बोलबो आमार वर्शने एटा आमी बानाच्छि चिकेन मंचुरियन। चिकेन मंचुरियन एक्चुअलि एरकम हय ना आमी जानि, किन्तु प्रिपारेशनटा अन्यरकम हय। किन्तु आमी एटा आमार ए चिकेनटा रये गेछिलो, भेबेछिलाम कि करबो भाबछिलाम, तो हठात् मने हलो जे एरकम भाबे रान्ना कराई जेते पारे। तो आमी एखन कयेकटा दिये दिएछि, एटा होते थाकुक, देन बाकी प्रिपारेशनटा आमी आपनादेरके पोरे देखाच्छि। भाजा हये जाक, तो चलुन भाजा हये जाक, तारपर आपनादेरके आबार आमी प्रिपारेशनटा किभाबे करते हबे पुरोपुरि कमप्लीट सेटा देखाच्छि। टाटा। देखुन एखाने आमार मोटामुटि बड़ा जे पकोड़ागुलो छिलो, सरि पकोड़ागुलो भाजा हये एसेछे, एक्षुनि आमी नामिये नेब। एखानेओ किछु भाजा आछे, तो एगुलो भाजा कमप्लीट हो गेले एबार आमी आमार ग्रेविटा रेडी करब।
তো চলুন গ্রেভিটা কিভাবে করব সেটা একবার আমি দেখিয়ে দিই। এখানে আমার পাকোড়া সব রেডি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে অলরেডি। এবার আমি আমার কড়াইটা বসানোই আছে, ভাজার তেলগুলো আমি সরিয়ে দিয়েছি এবং এখানে দু চামচ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। দু চামচ তেল আমি এখানে দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে, সামান্য তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি আমার এই পেঁয়াজগুলো, কেটে রাখা টিউব করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। হয়ে গেছে, তো আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আঁচটা মিডিয়ামেই রাখবেন, না হলে পুড়ে যেতে পারে, পুড়ে গেলে জিনিসটা ভালো লাগবে না। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দেন আমি এর মধ্যে আদাটা আর রসুনটা দিয়ে দেবো। পেঁয়াজটা সামান্য সতে করে নিলেই হবে, কারণ এইসব রান্না জানেন যে পেঁয়াজ আদা রসুন এগুলো খুব একটা ভালো দরকার পড়ে না, কারণ এগুলো সবটাই কুচি করে রাখা থাকে। একটু সতে করে নিলেই যথেষ্ট, জাস্ট ট্রান্সপারেন্ট হয়ে গেলেই গ্রেভিটা বানিয়ে নিতে পারবেন। তো আমার পেঁয়াজগুলো ভাজা হতে থাকুক, দেন আপনাদেরকে আমি বাকি রেসিপিটা দেখাচ্ছি, দেখতে থাকুন। আমার পেঁয়াজটা তো সতে হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন ট্রান্সপারেন্ট হয়ে এসছে। এর মধ্যে আমি প্রথমে রসুন কুচিগুলো দিয়ে দেবো। লঙ্কা কুচি, দেন আদা, আদা কুচিটা এক চামচ মতো আমি দিয়েছি, এক টেবিল চামচ। তো আমি নুন এখনও দিইনি, এবার দেব। নুনটা আপনি আপনার আন্দাজ মতো দেবেন। হাফ চামচ মতো নুন আমি দিয়ে দেবেন। এটা আবার একটু সতে করে নিচ্ছি, এগুলো একটু ভেজে নিচ্ছি। এগুলো বেশি ভাজতে হয় না, আপনারা জানেনই তো, সুন্দর গন্ধ বেরিয়েছে আদা পেঁয়াজ রসুন লঙ্কা। এবার আমি এর মধ্যে সয়া সস আমি দিচ্ছি না, সয়া সসটা আমার বেসিক্যালি ব্যক্তিগতভাবে খুব একটা ভালো লাগে না, খাওয়ার টেস্টের জন্য অনেকেই দেয়, আমিও দিই হয়তো, কিন্তু আজ আমি দিচ্ছি না। তো আমি শুধু টমেটো সসই দেবো। দেখতে পাচ্ছি টমেটো সস দিয়েছি আমি, এখানে দু চামচ মতো টমেটো সস আমি দিয়েছি, খুব বেশি দেয়নি। সয়া সসটা দিলে টেস্টটা হয়তো একটু বাড়ত, কিন্তু সয়া সসের একটু গ্রেভি কালারটা না একটু কালো কালো, একটু ব্ল্যাকিং থাকে, সেটা আমার দেখতে তত ভালো লাগে না, বাট টেস্টটা ভালো লাগে। কিন্তু আজ আমি দিচ্ছি না, নেই আমার কাছে অ্যাকচুয়ালি, আপনারা চাইলে দিতেই পারেন, সয়া সস দিলে টেস্ট সত্যি ভালো হয়। এখানে আমার নাড়াচাড়া করা হয়ে গেছে, সতে হয়ে গেছে অ্যাকচুয়ালি। আমি এখানে এক কাপ মতো জল দিয়ে দিলাম, আরও আমার যতদূর মনে হচ্ছে আরও হাফ কাপ মতো জল লাগবে। দেন আমি আরও হাফ কাপ মতো জল অ্যাড করলাম, কারণ গ্রেভিটা একটু ফুটবে এবং যে পকোড়াগুলো আছে সেগুলো আমার দিতে হবে এর মধ্যে। একটু ফুটে যাক, তারপরে আমি পকোড়াগুলো দিয়ে আপনাদেরকে আবার দেখাচ্ছি। এ দেখুন আমার ঝোলটা ফুটে গেছে, দেন মাই মিস্টেক, আমার আগেই দেখানো উচিত ছিল। এটা কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি, একটু গ্রেভি দিয়েছিলাম আর একটু জল মিশিয়েছি, তো এই কর্নফ্লাওয়ারটা আমি এখন আমার গ্রেভিতে দিয়ে দেবো, দেন আমি পকোড়াগুলো দেখি। দিলাম, এবার এটা একটু ফুটবে, গ্রেভিটা দেখতেই পাচ্ছেন দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ঠিক হয়ে গেল। এবার আমি আমার এই পকোড়াগুলো সব এর মধ্যে দিয়ে দেবো।
টুকরাগুলো সব আমি নিয়ে নিয়েছি। তো এবার একটু মিশিয়ে নেব ওগুলো। দেখতেই পাচ্ছেন দেখতে বেশ কালারফুল হয়েছে, একটু করিয়েন্ডার লিভস থাকলে ভালো হতো, কারণ ওর ফ্লেভারটা আমার খুব ভালো লাগে। আপনারা চাইলে নাও দিতে পারেন। এটা একটু ফুটবে, গ্রেভিটা গাঢ় হয়ে এসছে, জাস্ট একটা ফুট দিলেই আমি নামিয়ে নেব। রান্না কমপ্লিট, ফাইনাল প্রোডাকশন, খেয়ে দেখতে হবে কেমন হচ্ছে। কারণ রান্নাটা করে এসে আমি খুবই এক্সস্টেড হয়ে গেছি। এখন তো জুলাই মাস চলছে, এমনিতেই গরম, তার মধ্যে আমার এরকম চেহারা দেখে কিছুই মনে করবেন না। তার রান্নাটা কেমন লাগলো আপনারা যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অতি অবশ্যই ট্রাই করতে পারেন। একটু অন্যরকম করে করার চেষ্টা করেছি, গতানুগতিকভাবে যেরকম চিকেন মাঞ্চুরিয়ান হয় সেরকম আমি করিনি, কারণ এই মুহূর্তে সব কিছু আমি খেতে পাচ্ছি না। জাস্ট মুখের ভালো লাগার মতো কোনো খাবার একটা রেডি করে খেয়ে নিচ্ছি। আমার মনে হয় আপনাদের ভালোই লাগবে, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতেই পারেন। তো যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। পাশে বেল আইকন যেটা আছে, বেল বাটন যেটা আছে, সেটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তো ব্লগটা আমার ছোটই ছিল, তো ব্লগ আমি শুরুও করেছি অনেক দেরি করে, জাস্ট রান্নাটা আমি দেখালাম। তো পরে লাঞ্চ করে নিই, লাঞ্চে তো আজকে চিকেন আছে, তো চিকেন মাঞ্চুরিয়ান দিয়ে লাঞ্চটা আজকে সেরে নিই, দেন আপনাদের সাথে আমি আবার বিকালে কথা বলছি। তো টাটা, বাই।